এখন জাহাজগুলো আরো স্পষ্ট দেখা যাচ্ছে। জাহাজগুলোর কাছে আমরা চলে আসছি। ওই দূরে শোর দেখা যায়। এদিকে আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন। ওই দূরে ওইগুলা পাহাড়, কালো কালো যে দিগন্ত ছোঁয়া দাগগুলা, ওগুলো পাহাড়। বাংলাদেশ চিটাগাং পোর্টের আউটারে এখনো ঢুকি নাই। আউটার করে যে মার্চেন্ট শিপগুলা অ্যাঙ্করের উপরে রয়েছে, জোয়ারে এরা মুভমেন্ট করবে, ঢুকবে।